ওয়েলকাম টু মাই চ্যানেল টেস্টি ফুড। আজ দেখাবো মাইক্রোওয়েভে আলু সিদ্ধ করার একদম চটপট একটা প্রসেস। মাত্র 5 মিনিটেই আলু বয়েল করে নিতে পারেন মাইক্রোওয়েভে। এই জন্য একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, তারপর একটা কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি একটা মাইক্রোওয়েভ প্রুফ বোল। এবার আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, একদম অল্প জল দিতে হবে। তারপর এটা ঢেকে দেব। ঢাকনাতে যদি হোল করা থাকে তাহলে পুরোটা কভার করে দেবেন, আর হোল করা না থাকলে পুরোটা কভার করবেন না। আমি এখানে পুরোটা কভার করছি না। এবার এটা মাইক্রোওয়েভে দিয়ে দিলাম। ফুল পাওয়ারে 5 মিনিটের জন্য টাইম সেট করে দেব। আমার মাইক্রোওয়েভে ফুল পাওয়ার হলো 900 ওয়াট। 900 ওয়াট দিয়ে দিয়েছি। এবার 5 মিনিট টাইম সেট করে দিচ্ছি। আপনাদের মাইক্রোওয়েভে কিন্তু এর থেকে কম টাইমও লাগতে পারে, আবার 1 মিনিট বেশিও লাগতে পারে। এটা আপনারা প্রয়োজন মতো টাইমটা সেট করে নেবেন। আপনার মাইক্রোওয়েভকে আপনার থেকে বেশি ভালো কেউ জানবে না, তাই টাইমটা কিন্তু আপনি আপনার প্রয়োজন অনুযায়ী সেট করে নেবেন। প্রেসার কুকারেও যদি আলু বয়েল করেন তাহলে কিন্তু 5 মিনিটের মধ্যে কখনোই পসিবল হবে না। 5 মিনিট টাইম হয়ে গেছে। এবার বাটিটা বের করে নেব। মাইক্রোওয়েভে কিন্তু খুব তাড়াতাড়ি এই কাজটা হয়ে যায়। সাবধানে দেখে নেবেন বাটি গরম আছে এই সময়। এবার দেখিয়ে দিচ্ছি খোসা ছাড়িয়ে কতটা পারফেক্ট হয়েছে। দেখুন একদম স্মুথলি খোসা ছাড়ানো যাচ্ছে। এইভাবে 5 থেকে 6 মিনিটের মধ্যে মাইক্রোওয়েভে চটপট আলু সিদ্ধ করে নিতে পারেন।